প্রায় একটা কথা বলি, রান্না কোনো ব্যাপারই না, কিন্তু সাথে যে কথাটি বলি না সেটি আজকে বলতে চাই। ছোট্ট ছোট্ট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জানা থাকলে আপনিও আমার মতোই বলবেন রান্না কোনো ব্যাপারই না। ওয়েলকাম টু এক্সপার্ট ডিশওয়াশ মাই কিচেন, সাথে আছি আমি তাসনিম হোনা। আজকে হবে অতিথির সাথে রান্না এবং শেয়ার হবে সেই সব টিপস অ্যান্ড ট্রিক্স। আমাদের সঙ্গে আছেন পিঙ্কিস কিচেন থেকে তাসনিম পিঙ্কি। ওয়েলকাম টু এক্সপার্ট ডিশওয়াশ মাই কিচেন। আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? খুব ভালো আছি। কেমন চলছে আপনার কিচেন? জি আলহামদুলিল্লাহ ভালো চলছে। আর সবাইকে আমাদের রাঁধুনিদের একটা প্রচেষ্টা থাকে সবাইকে খাওয়ানো এবং সবাইকে মজার মজার নতুন নতুন রেসিপি দেওয়া, যেটা সেই কাজ আমি করতে চাচ্ছি এবং আমি সবাইকে আমার খাবারের মাধ্যমে সবাইকে ভালোবাসতে চেষ্টা করছি। বাহ, খুব ভালো। এবং জেনেছি আপনি এত বেশি প্যাশনেট যে একটা সময় ইংলিশ মিডিয়ামের জব ছেড়ে দিয়ে আপনি রান্নার প্রতি বিশেষ মনোনিবেশ করেছেন। আমাদেরকে কোন রান্নাটা করে দেখাবেন? চিকেন চিজ বলটা করে দেখাবো। চলুন তাহলে কিচেনে চলে যাই। অবশ্যই। রান্না হবে চিকেন চিজ বল, আর সেটা তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে চলুন একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। চিকেন চিজ বল তৈরি করতে আমাদের যা যা লাগবে: উপকরণ: চিকেন কিমা 1 কাপ, মোজারেলা চিজ 50 গ্রাম, পেঁয়াজ কিমা 1 টেবিল চামচ, মরিচের কিমা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচ, ডিম 1টি, কর্নফ্লাওয়ার 1 চা চামচ, লেবুর রস হাফ চা চামচ, গোলমরিচ হাফ চা চামচ, লেবুর খোসা হাফ চা চামচ, ব্রেড ক্রাম্ব হাফ কাপ, লবণ স্বাদ মতো, তেল প্রয়োজন মতো। চিকেন চিজ বলের উপকরণগুলো আমরা দেখিয়ে দিয়েছি। এবারে চিকেন চিজ বল কি করে বানাতে হবে সেটা শেখবার পালা। পিঙ্কি আপুর কাছ থেকে জেনে নিই প্রণালীগুলো ধাপে ধাপে কিভাবে হবে। তাহলে পিঙ্কি আপু চলে আসুন। হ্যাঁ, আমাদের সামনে তো ইনগ্রেডিয়েন্টস রয়েছে। ফার্স্টে কি করব? আমরা প্রথমে চিকেনটা ম্যারিনেট করব। আচ্ছা, এখানে কতখানি কিমা ইউজ করছেন? এখানে 250 গ্রাম কিমা আছে। আমরা কিমাটা নিয়ে নিয়েছি। এটা একদম ম্যাশ থাকবে না, একটু দানা দানা যুক্ত থাকবে, যেটা আমাদের মুখেতে পড়লে আসলে ভালো লাগবে। এটা আমি নিচ্ছি। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আচ্ছা, এত কমে হয়ে যাবে? জি, খুব বেশি দিলে গন্ধটা আসবে, সেটাতে মুখে ভালো লাগবে না। আচ্ছা, চিজ বল বাইন্ডিং এর জন্য অনেক কিছু প্রয়োজন রয়েছে। এটাই তো আমার মনে হয় যে কিমাটা আমাদের একটু শুকনা শুকনা করে করাই ভালো, তাই না? জি, এখানে গুঁড়ো মরিচ দিচ্ছি, আসলে ঝালটা যার যার মতো স্বাদে এটাতে। আর মরিচের গুঁড়াও দিচ্ছি। আমি যখন শুকনো মরিচের গুঁড়া ইউজ করছি, আমি একটু হাফ চামচেরও কম আমি গোলমরিচ ইউজ করছি। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছি যে যে গোলমরিচের গুঁড়াটা এখানে ব্যবহার করা হয়েছে সেটা একদম আস্ত গোলমরিচটাকে ক্রাশ করা। এটা বাজারে পাওয়া গোলমরিচের গুঁড়া নয়। আমার মনে হয় যে এটার ফ্লেভারটা বেশি আসে। ফ্লেভারটা অনেক বেশি আসবে এবং খুব ভালো লাগে। এটা কাঁচা মরিচ দিচ্ছি, অল্প করেই দিচ্ছি, কারণ আমি শুকনো মরিচ গোলমরিচ ইউজ করেছি। ঝাল হবে। হ্যাঁ, ঝাল হবে। আর বাচ্চারা যদি খেতে চায় সে ব্যাপারে আর একটু কমিয়ে নিলেও সমস্যা নেই। বা চিজ বলটা তো যে বাঙালি রেসিপি নয়, আমরা আসলে অত ঝাল খাইও না। জি না, খুব বেশি ঝাল পড়বে না। আমি এখানে পেঁয়াজ কিমা দিচ্ছি, 1 চামচ ভরেই দিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু একদম কিমা করা, মানে কুচি কুচি করে কাটা। আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, যেটা হলো বাইন্ডিং এর কাজে লাগবে। আচ্ছা, চুচু করে দিচ্ছি। একটু লেবুর রস ইউজ করছি। এই যে হাফ চামচের মতো লেবু, একটু ট্যাঙ্গি ফ্লেভার। হ্যাঁ হ্যাঁ, একটু একটু টক টক ভাবটা আসে। স্বাদ মতো লবণ, এটা তো সবাই জানে, যা যেটা আমি হাফ চামচ দিচ্ছি হয়ে যাবে। আচ্ছা, আর এখানে আমি যেটা ইউজ করছি লেমন পেস্ট। হ্যাঁ, এটা যখন আমরা খাবো খুবই ভালো লাগবে। এটা ফ্লেভারটা এত ভালো আসে, খুবই ভালো লাগবে। এটা আমি হাফ চা চামচ। আচ্ছা, সামহাও আমরা কি এখানে মালটার যে চেস্ট সেটা ইউজ করতে? না রে, এখানে মালটা যাবে না, এখানে আপনারা ধনে পাতা দিতে পারেন। আর আমরা একটা ডিম ইউজ করছি। আমার মনে হয় এতটুকু একটা ডিমই হয়ে যাবে, আর দরকার হবে না। ঠিক আছে। এখন আমরা খুব ভালো করে এটা ম্যারিনেট মিক্স করতে হবে। আচ্ছা, এটা খুব ভালো এবং মিক্স করে এটাকে বল বল করতে হবে। জি জি। এটা কি সামহাও ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে বলটা করা হবে না? না, এটা দরকার নেই। এটা যখন সুন্দরভাবে মিক্স করে ফেলবো আমরা, একটু সময় নিয়ে হাতের সাহায্যে মিক্স করতে পারে, কোনো প্রবলেম নেই। আমি এখানে দেখাচ্ছি। সেই ক্ষেত্রে বাইন্ডিং এ যদি খুব একটা অসুবিধা মনে হয়, একটু কর্নফ্লাওয়ারটা একটু কর্নফ্লাওয়ার বাড়িয়ে দিব। আর যদি মনে হচ্ছে বেশি শক্ত বা টাইট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আরেকটু ডিম ফেটে দিয়ে দিতে পারি। আচ্ছা, সেক্ষেত্রে আমাদের আর এইটা হবে না। সেক্ষেত্রে ভিউয়ার্স খেয়াল কিন্তু রাখতে হবে, যদি এক্সট্রা কর্নফ্লাওয়ার ইউজ করেন কিংবা এক্সট্রা ডিম ইউজ করেন,
লবণের স্বাদটা যেন নষ্ট না হয়ে যায়, কমিয়ে বা বাড়িয়ে চেক করে নিতে হবে। যখন আমরা হাতে নিব তখনই আমরা যখন এটা নরম হয়েছে কিনা, এটা শক্ত হয়েছে কিনা, এটা আমি বুঝে যাব। যে কেউ বুঝতে পারবে, নতুন রাঁধুনিরাও বুঝতে পারবে। এই যে আমি কিউবটা দিয়ে দিচ্ছি। এই বাহ। আমরা এখানে রেখে দিই এগুলো। এই আর যে একটু যদি কেউ মনে করে যে আমি একটু হাতে তেল নিতে চাচ্ছি, সেটাও নিতে পারে। হ্যাঁ, কিংবা হাতটা ভিজিয়ে নিলেও হয়ে যায়। একই বারবার তেল অথবা হাত ভিজিয়ে নিলে আপনার হাতের মধ্যে জিনিসটা লেগে যাবে না। একদম সোজা এই জায়গায় রেখে দিচ্ছি। আচ্ছা, সহজভাবে হয়ে যাচ্ছে। কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে চিজটা যেন কিমার মধ্যে ডুবে থাকে, হ্যাঁ, বেরিয়ে না যায়। না বেরিয়ে সেক্ষেত্রে আপনি যখন ভাজবেন যদি চিজ বেরিয়ে যায় তাহলে কিন্তু আপনার ওই না চিজ বলটা বের হয়ে যাবে হতে পারে, সেটা পুরাটা বের হবে না। ভাজমাটা জানি আরেকটা করে নিয়েছি, এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আর পিঙ্কি আপু অলরেডি দেখিয়েছেন যে চিজ বল কি করে প্রিপেয়ার করতে হবে, আপনারাও দেখে নিন। এবারে শুধু ভাজবার পালার, তাই না? হ্যাঁ, আমি আগে ব্রেডটা আমি কোট করব, আমি দেখিয়ে দিচ্ছি। আমি ডিমটা পরবর্তীতে ওই যেটা বললেন আপনি, যে পরবর্তীতে ডিমটা ইউজ করব, ওইটা আর করতে হবে না। একবারে হয়ে যাবে। একবারে হয়ে যাচ্ছে। এখন আমাদের কাছে তারপরে আমি শুকনো কর্নফ্লাওয়ারে খেয়া করছি। নো কর্নফ্লাওয়ারে দিয়ে আমি ব্রেড কাম দিয়ে, শুকনো কর্নফ্লাওয়ার লাগালে কি ব্রেড ক্রামটা লাগবে? হ্যাঁ লাগবে এটা। আচ্ছা, আমরা বোধহয় এটাকে ডিপ ফ্রাই করব, শ্যালো ফ্রাই না। না, আমরা ডিপ ফ্রাই করব না। ডিপ Shallow ফ্রাই করব, fry কিন্তু আমরা অল্প আঁচে করব। আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট। এই চিজ বল ভাজার ক্ষেত্রে আমাদের একটু ট্রিক্স। যেহেতু আমরা একদমই কাঁচা কিমাটা ব্যবহার করছি, জি সেই ক্ষেত্রে একেবারে ফুললি কুকড হতে হবে। জি ফুললি কুকড হতে হবে। আমরা আরেকটা জিনিস করব, আমরা এটা করে 5 মিনিট 10 মিনিটের জন্য একটু ফ্রিজে রেখে দেব, আর তাহলে এটা খুব সুন্দর সেট হয়ে যাবে। আচ্ছা, যেহেতু আমরা এখানে হ্যাঁ। ঝটপট এখন আমরা ঝটপট করছি, এর জন্য আমরা রাখছি না, কিন্তু সবাই বানিয়ে 5 মিনিট আপনারা ফ্রিজে রেখে দিবেন। আচ্ছা, তেল আমি পিঙ্কি আপু পুরোটাই ঢেলে দিলাম, কি বলে? হ্যাঁ, পুরোটাই লাগবে। ঠিক আছে। খেয়াল করবেন যেন চুলার জায়গা মিডিয়াম টু হাইতে থাকে, কারণ আমরা বাসায় যেহেতু রান্না করি আর প্রফেশনাল আমরা শেফ নই, সেক্ষেত্রে থার্মোমিটার দিয়ে সবসময় চেক করা পসিবল না। তো সেই ক্ষেত্রে একটুখানি মাথার আন্দাজ এবং একটুখানি হাতের আন্দাজ দুটোই কিন্তু থাকতে হবে। হ্যাঁ, আমরা একটু দিয়ে দেবো। এই যে এখন আমাদের খুব সুন্দরভাবে আমরা দিয়ে দেবো। ওকে, মানে মোটামুটি একটা গরম হয়ে গেলেই আমরা তেলটা একটু গরম হলে আমরা ছেড়ে দেব। দুইবার কোট করতে হবে ব্রেড? না না না, একবার করব। কোনো দরকার নেই দুইবার। আচ্ছা, প্রথমেই নাড়া যাবে না, তাই না? তার প্রথমে নাড়া যাবে না, এটা একটু তেলটা দিয়ে হবে। আমরা প্রথমেই উল্টাতে যাব না, তাহলে ভেঙে যেতে পারে। একটু তেলটা আগে এটাকে একটু হ্যাঁ, পেছনের সাইডটাকে ফ্রাই হতে দিতে হবে। ঠিক আছে। আমরা প্রথমে কিছুক্ষণ 5 মিনিট একটু হওয়ার পরে আমরা উল্টিয়ে দেব। আচ্ছা, আমরা যদি দুপাশে 5 মিনিট করে দিই, আমি তখনই বুঝতে পারবো আমরা হয়ে গেছে। হ্যাঁ, ওটা ভিতরে হয়ে যাবে। এর বেশি কুক করার প্রয়োজন নেই। করতে পারে অনেকে ভিতরটা চিজটা একটু শক্ত পছন্দ করে, সেক্ষেত্রে আরো 5 মিনিট রাখবে। কিন্তু চিকেন তো বেশি ওভার কুকড হয়ে গেলে অনেক সময় জুসিনেসটা হ্যাঁ, জেসিংটা চলে যায়, হার্ড হয়ে যায়। আমার মনে হয় ওই পাশটাও হয়ে গেছে। জি, আমি একটু সময় নিয়ে করলে কি হয়, পুরাটা একদম প্রসেসটা খুব সুন্দর করে হয়ে যায়। আপনি একটু দেখতে পাচ্ছেন যে একটু ফুলে গেছে, ওইগুলো কিন্তু বড় হয়ে গেছে। এটা যখন এই পাশ দিয়েও কিন্তু একটুখানি চিজ বেরিয়ে এসছে। না না, এগুলো চিজ মেল্ট হবে। মেল্ট হবে। আচ্ছা, যেহেতু আমরা বাসায় খাবো এবং খুব মজা করে খাবো, সো প্রসেসটা ঠিক রেখে জাস্ট রান্নাটা করে ফেলা। আর আমরা ভরে ভরে চিজ দিয়েছি, অল্প বেশি করে দিলে দেখা যেত না। আমরা খুব সুন্দর চিজ দিয়েছি। তো ভিউয়ার্স, এরপরে তো আমরা জাস্ট টেস্ট করব, প্রসেসটা একদমই ডান। এরপরে শুধুমাত্র চিজ বলগুলোকে তুলে পরিবেশন করবার পালা। আর যাদের এখনই তর্স হয়েছে না, চট করে কিচেনে চলে যান আর তৈরি করে ফেলুন চিকেন চিজ বল। আমাদের হয়ে গেছে, এবারে ফেলবো, তুলে নেবার পালা। যখন সাজানো হয় খুব ভালো লাগে। সাজিয়ে দিচ্ছি, আপনি স্মেল পাচ্ছেন? হ্যাঁ, আমি যেহেতু তুললাম গরম দেব থেকে বলগুলো, সো এত সুন্দর একটা ফ্রেগরেন্স। এই যে
থ্যাংক ইউ সো মাচ। প্লেটিংটা এত সুন্দর হয়েছে, খেয়াল করেন মনে হচ্ছে সাদা ক্যানভাসে কোনো ছবি আঁকা হয়েছে। আর এই ছবিটা এমন ছবি, আর এত সুন্দর ঘ্রাণ, উফ, টেস্ট না করে থাকা যাচ্ছে না। আর সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রস্তুত প্রণালীটি আরও একবার। প্রস্তুত প্রণালী। প্রথমে একটি বাটিতে চিকেন কিমা নিয়ে তার মধ্যে সকল উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এবার মাখানো চিকেন কিমা থেকে ছোট ছোট বল তৈরি করে নিন এবং প্রতিটি বলের মধ্যে এক টুকরো চিজ দিয়ে দিন। এরপর চিকেন বলগুলোতে ব্রেড ক্রাম্ব মাখিয়ে প্যানে অল্প তেল দিয়ে মাঝারি আঁচে ভেজে নিন এবং তুলে গরম গরম পরিবেশন করুন মজাদার চিকেন চিজ বল। আমার সামনে সেই মজাদার খাবার একদম রেডি। শুরু করব। গেস্ট প্রথমে, আমাদের গেস্ট আছেন পিঙ্কি আপু, যিনি কিনা নিজেই তৈরি করেছেন। তাকে আমি একটু সার্ভ করে নিতে চাই। একই সঙ্গে একটা চিজ বল এবং একই সঙ্গে একটা এগ পাকোড়া। ওকে, মানে আমি একটা মেয়ে নিচ্ছি, দুটোই একটু একটু করে ট্রাই করব। আর পেঁয়াজটা যেহেতু নিয়েছি, পেঁয়াজটা একটুখানি নিয়ে দেখি না কেমন লাগে। তাহলে পিঙ্কি আপু, আপনি নিজে খেয়ে বলেন কেমন হয়েছে। খুব মজা, মনে হচ্ছে রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি। এখনো বেশ ক্রাঞ্চি এবং বাইটের সঙ্গে যে চিজটা মজারেলা মেল্ট হচ্ছে, তার সঙ্গে গোলমরিচের যে ক্রাশ করা ব্যাপারটা এবং আমাদের কাঁচামরিচ, মানে সব কিছু মিলে মনে হচ্ছে যে বাঙালি খাবার, একটু গন্ধটা আবার একটু ওয়েস্টার্নও না, সব কিছু মিলে একটা দারুণ টেস্ট। থ্যাংক ইউ সো মাচ আপু, খুব মজা হয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ। আর সব দর্শকদের আমার জন্য অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আপনি বলছিলেন যে আপনি কেকের বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন করতে পছন্দ করেন, আমরাও সেগুলো কোনো এক সময় শুনতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই। আমন্ত্রণ পেয়ে নিশ্চয়ই আবারও আসবেন। অবশ্যই। খুব ভালো থাকবেন থেকে আপু, থ্যাংক ইউ সো মাচ ওয়ান্স অ্যাগেন। আর এই ছিল আজকের মতো কি এক্সপার্ট ডিশওয়াশ মাই কিচেন। সামনে খাবার রেখে কথা বলা দেশের, আমি তো খাবারে আবারও হুড়মুড় করে পড়বো। তার আগে চাচা বাই বাই বলে দিচ্ছি, দেখা হবে নেক্সট এপিসোডে।